আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা পাচ্ছি হিমেল মার্ট থেকে একটা চমৎকার হেয়ার ড্রায়ার, যেটা হচ্ছে নাম্বার 1 টপের মধ্যে আছে, বেবিলেস ব্র্যান্ড। যেটা হচ্ছে এই ব্র্যান্ডটা সমস্ত আপু এবং ভাইয়াদের পছন্দের শীর্ষে এটা, কারণ অনেক ভাই এবং আপু আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া বেবিলেসের কিছু হেয়ার ড্রায়ার নিয়ে আসছেন, যেহেতু সামনে শীত চলে আসছে। তো শীতের মধ্যে হেয়ার ড্রায়ারটা সবচেয়ে রানিং প্রোডাক্ট, কারণ অনেক বাবু এবং বাসায় যত বৃদ্ধ মানুষ যারাই থাকুক, গোসলের পরে দেখা যাচ্ছে চুলটা ভিজে থাকলে ঠান্ডার একটা প্রবণতা লেগে যায়। তো এই প্রবলতাটা দূর করার জন্য কিন্তু এই হেয়ার ড্রায়ারগুলো, আর এইটার মধ্যে যে ফিচারগুলো আছে অন্য কোনো হেয়ার ড্রায়ার এটা পাবেন না। এটা হচ্ছে মিক্স অপশনও আছে, যেটা গরম ঠান্ডা এবং দুইটা গরম ঠান্ডাটা মিক্স করে ইউজ করতে পারবেন। এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো এবং সবচেয়ে চাহিদাফুল। এই প্রোডাক্টগুলো যারা লাগবে, এগুলো হিমেল মার্টে অ্যাভেলেবেল আছে। স্টক একবারে সীমিত, যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কিন্তু পরবর্তীতে এই প্রোডাক্টগুলো আবার আসতে অনেক সময় লাগবে। তো আমি বলবো যারা লাগবে হিমেল মার্ট থেকে এইগুলো অ্যাভেলেবেল এবং 100% অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্টটা ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি আছে। তো যারা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো হিমেল মার্টে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।